তো আজকে আমরা শিখব 30টি পাখির নাম। আমাকে হেল্প করবে মেহনুর। দোয়েল, Magpie, ওকে, ম্যাগপাই। তোতা পাখি, parrot, প্যারট। ময়ূরী, peahen, পিহ্যান। ময়ূর, peacock, পিকক। আবাবিল, swallow, সোয়ালো। বাবুই, weaver, ওয়েভার। বুলবুলি, nightingale, নাইটিঙ্গেল। ঘুঘু, duck, ডাব। রাজবংশী, goose, গোজ। কাক, crow, গুড। দারকাক, raven, রাভেন। পানকৌড়ি, pelican, পেলিখান। চড়ুই, sparrow, স্প্যারো। বাজ পাখি, falcon, ফ্যালকন। শালিক, martin, মার্টিন। বক, heron, হেরন। পেঁচা, owl, আউল। সারস, crane, ক্রেন। সারস, crane, ক্রেন। কাঠঠোকরা, woodpecker, উডপেকার। কবুতর, pigeon, পিজিয়ন। ধনেশ, hornbill, হর্নবিল। মাছরাঙা, kingfisher, কিংফিশার। বাদুর, bat, ব্যাট। হাঁস, duck, ডাক। হাঁসের বাচ্চা, duckling, ডাকলিং। মোরগ, cock, কক। মুরগি, hen, হ্যান। গাংচিল, gull. গুড। ওকে, থ্যাংক ইউ ফর পার্টিসিপেটিং উইথ আস। তো আপনারা এই ভিডিওটি দেখে এরকম মেহনুরের মতো শিখে নিতে পারেন 30টি পাখির নাম। ও কিন্তু একদম লিটল চাইল্ড, ওর বয়স মাত্র 6 মেবি, না, 5. 5, অর্থাৎ মাত্র 5 ইয়ার্স ওল্ড সে। তো এই বয়সে সে ধীরে ধীরে আমাদের সাথে ইংলিশ শিখতেছে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এভাবে ঘরে বসে ইংরেজি শেখাতে পারেন আমাদের ভিডিও দেখে। তো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ আছে কন্টেস্ট একাডেমিকের, সেখানে ফলো দিবেন। থ্যাংক ইউ ফর এভরিওয়ান।